দেবীর পরনে লাল শাড়ি, গায়ে শুভ্র অলংকার। দেবীর সব অলংকারই শোলার তৈরি। মহালয়ার দিন মুদিয়ালি ক্লাবে রীতি মেনে দেবীর চক্ষুদানের পরে শোলার সাজ পরানো হয়। এই মুহূর্তে আমরা দেখছি যে দেবীকে সাজানোর যে সাজ, এবছর মুদিয়ালি ক্লাবে যে সাজ তৈরি হচ্ছে শোলার সাজ, সেই শোলার সাজ কিন্তু ইতিমধ্যেই শুরু হয়ে গিয়েছে এবং তুমি দেখতেই পাচ্ছ যে দেবীকে যে মুকুট পরানোর কাজ সেটা এই মুহূর্তে চলছে। এরপর চুল লাগানো হবে, এরকম বিভিন্ন পদ্ধতির মাধ্যমেই কিন্তু দেবী সেজে উঠবেন। 91 বছরে পা দিয়ে এই ক্লাবের থিম আত্মশুদ্ধি। সমস্ত কলুষতা থেকে নিজেকে শুদ্ধ করার প্রক্রিয়া, যা এই ব্যস্ত সময়ে একান্ত প্রয়োজন। মাটি পুড়িয়ে তার শুদ্ধিকরণ হয়েছে, তাই দিয়ে টেরাকোটা পটের কাজে সাজানো হয়েছে মণ্ডপ। মণ্ডপ জুড়ে রয়েছে একাধিক মাটির তৈরি থাম, ওপরের অংশে সাজানো হয়েছে সাদা ফুল দিয়ে। মণ্ডপে থিমের ছোঁয়া থাকলেও প্রতিমা সাবেকি। এবার এখানকার ভাবনা হলো আত্মশুদ্ধি। তো আমরা মনের মধ্যে যে অসুর আছে সেটা শুদ্ধিকরণের দ্বারা যদি দমন করা যায়, তাহলে মনে হয় যে আসল অসুরকে বধ করা হবে। কারণ আমাদের মধ্যে লোভ লালসা এখন দিনে দিন বেড়ে যাচ্ছে। তো সেই জায়গাটাকে দিয়ে আমি এখানে মাটিকে দিয়ে দেখিয়েছি যে মাটির একটা কাঁচা মাটির ঘর যখন থাকে, তারপর পোড়ানোর পরে কিন্তু সে এত শুদ্ধিকরণ হয় যে মায়ের ঘট পুজোতে কাজে লাগে। তারপর ইট, যেমন মন্দির তৈরি বলুন, বায়স্বস্থান তৈরি বলুন, সবকটাই একটা দহনের পরে কিন্তু ভালো শুদ্ধিকরণের পরে একটা ভালো কাজে লাগছে আর অপরের জন্য কাজে লাগছে। সেই জায়গাটাকে তুলে ধরা হয়েছে এবার পুরো মণ্ডপটা। 91 বছরের পুজো। আমার বিয়ে হয়ে আমি এসছি এই পাড়ায় প্রায় 28 বছর। তবে থেকে দেখছি যে মায়ের কোনো পরিবর্তন নেই। আমাদের মা সেই সাবেকি মাই রয়েছে। আর চক্ষু আঁকা হয় প্রত্যেকবার মহালয়ার দিনেই। তার সাথে আমাদের পুজো ব্যাপারটা পুরোপুরি যেমন ছিল সেরকম। সেখানে শিল্পীর কাজ আমাদের এখানে শুধুমাত্র প্যান্ডেলেই, মায়ের দিকে আর শিল্পীর কোনো হাত এখানে পৌঁছায়। দক্ষিণ কলকাতার এই পুজোয় প্রতি বছর মানুষের ঢল নামে। এবারও মণ্ডপসজ্জা ও প্রতিমা দর্শনার্থীদের আকৃষ্ট করবে বলে আশাবাদী উদ্যোক্তারা। মহালয়া সকালে মুদিয়ালি ক্লাবের পক্ষ থেকে এক অঙ্কন প্রতিযোগিতারও আয়োজন করা হয়। প্রতিযোগিতায় অংশ নেয় কচি কাঁচারা। দেবী পক্ষের শুরুতেই মুদিয়ালি ক্লাব জমজমাট। অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, এবিপি আনন্দ, কলকাতা।